জাফলং বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত, যা সিলেট শহর থেকে প্রায় ৬২ কিলোমিটার উত্তর-পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জয়ন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। ওপারে খাসিয়া জয়ন্তা পাহাড়, এপারে নদী। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঝর্ণা, আর নদীর বুকে স্তরে স্তরে সাজানো নানা রঙের নুড়ি পাথর। দূর থেকে তাকালে মনে হবে আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। ফ্রেন্ডস, জাফলং এর প্রকৃত মজা বর্ষায়। শুকনো মৌসুমে আসলে এতটা সুন্দর দেখায় না, তারপরেও যথেষ্ট সুন্দর। ঠিক আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আর আমার পিছনে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন, সেটাও ইন্ডিয়ার পাহাড়। পাহাড়ের গায়ে নরম তুলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘরাশি। প্রাকৃতির এই অপরূপ সৌন্দর্য আর কোথায় পাবেন জাফলং ছাড়া। তাই আজকে আমাদের ভ্রমণ জাফলং গিরি। ফ্রেন্ডস, চলো দেখি নতুন কিছুর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রাজকন্যা বলে পরিচিত সিলেট জাফলংয়ে। দেখাবো জাফলংয়ের সব কিছু এবং জানাবো সব ইনফরমেশন, সাথেই থাকুন। প্রাকৃতিক কন্যা হিসেবে বাংলাদেশে এক নামে পরিচিত সিলেট জাফলং। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আকর্ষণীয়। সীমান্তের উপরে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাইকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাইকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ের গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যে পূর্ণতা থেকে যায়। জাফলং এর শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলং এর রূপ লাবণ্য থেকে ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশ, শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব। খাসিয়া পাহাড়ের সবুজ ভাব চূড়ায় তুলার মতো মেঘরাশি বিচরণ করে। যখন তখন অজোর দ্বারায় বৃষ্টি পাহাড়ি পথ হয়ে ওঠে বিপদ সংকুল। সে যেন এক ভিন্ন শিহরণ। সেই সঙ্গে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা সফেদ ঝর্ণাধারার দৃশ্য যে কারোরই নয়ন জোড়ায়। আবার শীতে অন্যরূপে হাজির হয়েছে জাফলং। চারদিকে তখন সবুজের সমারোহ, পাহাড় চূড়ায় গহীন অরণ্য। ফলে শীত এবং বর্ষা সবসময় বেড়ানোর জন্য উপযুক্ত স্থান হতে পারে জাফলং। জাফলংয়ের বুক চিরে বয়ে গেছে দুই নদী, ধলাই ও পিয়াইন। এই নদী দুটি অন্যতা এনে দিয়েছে জাফলংকে। ধলাই ও পিয়ানের স্বচ্ছ জল জল বেঁধে ঘুরে বেড়ানোয় নানা জাতের ছোট মাছ, দুই নদীর পানির নিচ থেকে ডুব দিয়ে হাজার হাজার শ্রমিকের পাথর উত্তোলনের দৃশ্য মুগ্ধ করে পর্যটকদের। নদীর পানিতে নারী পুরুষের এই ডুব খেলা দেখা যায় ভোর থেকে সন্ধ্যা অবধি। সীমান্তের উপরে ডাইকে নদীর উপরে দুই পাহাড়ের মধ্যখানে ঝুলন্ত সেতু বাড়িয়ে তুলেছে জাফলং এর সৌন্দর্য। পাহাড়, পানি, পান, পাথর, ঝর্ণা সব মিলিয়ে জাফলং যেন এক রূপকথার রাজ্য। জাফলং এর সৌন্দর্য আলাদা মাত্রা যোগ করেছে সেখানকার আদিবাসীদের জীবনধারা। নদী পার হলেই খাসিয়া পুঞ্জি। খাসিয়াদের গ্রামকে বলা হয় পুঞ্জি। এই পুঞ্জিগুলোতে দেখা মেলবে ৩ থেকে ৪ ফুট উঁচুতে বিশেষভাবে তৈরি খাসিয়ানদের ঘর। প্রতিটি বাড়িতে সজ্জিত পান বরজ। ফ্রেন্ডস, এই যে যেই নৌকাগুলো দেখতেছেন, এটা হলো ইন্ডিয়ার সীমানা। আমরা এর পরে আর যেতে পারবো না, এগুলা ইন্ডিয়াদের জন্য। আর যে পাহাড়গুলো দেখতেছেন, ওগুলা ইন্ডিয়াতে অবস্থিত। মাতৃতান্ত্রিক খাসিয়া সম্প্রদায়ের পুরুষরা গাছ বেয়ে বরজ থেকে পান পাতা সংগ্রহ করেন, আর বাড়ির উঠানে বসে নারী সদস্যরা পান পাতা ভাঁজ করে খাঁচা ভর্তি করে বিক্রির জন্য। পান পাতা সংগ্রহ ও খাঁচা ভর্তি করার জন্য অভিনব দৃশ্য পর্যটকদের নজর কাড়ে। পান বরজ ছাড়াও খাসিয়া পল্লীতে দেখা যাবে কমলা বাগান, কাঁচা পাকা কমলায় নুয়ে আছে বাগানের গাছ। গ্রামপুঞ্জির রাস্তা ধরে আরেকটু এগুলোই দেখা যাবে দেশের প্রথম সমতল চা বাগান। তাহলে চলুন জেনে নেই জাফলং কিভাবে যাবেন। ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে বাস ছেড়ে যায় গাবতলী বা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। বাসগুলো সকাল থেকে রাত 12টা 45 মিনিট পর্যন্ত নির্দিষ্ট সময়ে পরপর ছেড়ে যায়। ঢাকা, ফকিরাপুল, সায়দাবাদ ও মহাখালী বাস স্টেশন থেকে সিলেটের বাসগুলো ছাড়ে। এ পথে গ্রিন লাইন পরিবহন, সৌদিয়া, এস আলম পরিবহন, শ্যামলী পরিবহন ও এনা পরিবহনের এসি বাস চলাচল করে। ভাড়া 800 থেকে 1000 টাকা। এছাড়া শ্যামলী পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, ইউনিক সার্ভিস, এনা পরিবহনের নন এসি বাসগুলো সিলেট যায়। ভাড়া 400 থেকে 450 টাকা। এনা পরিবহনের বাসগুলো মহাখালী থেকে ছেড়ে টঙ্গী, গুরাশাল হয়ে সিলেট যায়।
জাফলং এর প্রকৃত মজা বর্ষায়। শুকনো মৌসুমে আসলে এতটা সুন্দর দেখায় না, তারপরেও যথেষ্ট সুন্দর। ঠিক আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আর আমার পিছনে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটাও ইন্ডিয়ার পাহাড়। ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মঙ্গলবার ছাড়া সপ্তাহে প্রতিদিন সকাল 6টা 40 মিনিটে ছেড়ে যায় অন্তনগর ট্রেন পার্বত এক্সপ্রেস। সপ্তাহের প্রতিদিন দুপুর 2টা ছাড়ে জয়ন্তিকা এক্সপ্রেস এবং বুধবার ছাড়া সপ্তাহে প্রতিদিন রাত 9টা 50 মিনিটে ছাড়ে উপবন এক্সপ্রেস। শুক্রবার ছাড়া প্রতিদিন বিকাল 4টায় ছাড়ে কাকুলি এক্সপ্রেস। ট্রেনে গেলে রাত 9টা 50-এর উপবন এক্সপ্রেসে যাওয়াটাই সব থেকে ভালো, কারণ আপনার যেতে যেতে সকাল হয়ে যাবে, আর আপনি যদি রাতে ট্রেনে ঘুমিয়ে নিন তাহলে সকালের ট্রেন থেকে নেমেই আপনার ভ্রমণ শুরু করতে পারেন, আর সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। তাহলে চলুন এবার জেনে নিই সিলেটে কোথায় থাকবেন। জেলা পরিষদের বাংলা ছাড়া জাফলং এ থাকার তেমন কোনো ভালো ব্যবস্থা নেই। এক্ষেত্রে পর্যটককে থাকতে হবে সিলেট শহরে। আর জাফলং যাওয়ার সময় খাবার সঙ্গে নিয়ে গেলেই ভালো হয়, কেননা খাসিয়া আদিবাসী গ্রাম সংগ্রামপুঞ্জিতে একমাত্র ক্যাফে সংগ্রাম ছাড়া জাফলং এ তেমন কোনো ভালো খাবারের রেস্টুরেন্ট নেই। জাফলং এর জেলা পরিষদে থাকতে চাইলে সিলেট আসার আগেই ফোন করে রিসোর্টটি বুকিং করতে হবে। যেতে আসতে সময় না লাগার কারণে আপনাকে আর থাকার চিন্তা করতেই হবে না। সিলেট থাকার মতো অনেকগুলো হোটেল আছে, আপনি আপনার প্রয়োজন ও সামর্থ্য অনুযায়ী যে কোনো ধরনের হোটেলে থাকতে পারেন। কয়েকটি পরিচিত হোটেল হলো হোটেল সিল টাউন, গুলশান দরগা গেট, সুরমা কাইকুবাত ইত্যাদি। লালাবাজার এলাকায় কম ভাড়ায় অনেক মানসম্মত রেস্ট হাউস আছে। হোটেলের অনুরাগ সিঙ্গেল রুমে 400 টাকা 2 জন থাকতে পারবেন। 3 বেডের রুম 500 টাকা, নর্মাল 4 জন থাকতে পারেন। রাত যাপনের জন্য দরগা রোডে বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে, রুম ভাড়া 500 থেকে 5,000 টাকা পর্যন্ত।